তো আমন মৌসুমে সরবরাহ করেছে তাদেরকে এই বছর আর দিব না, এই বছর বাকিদের মাঝে লটারি হবে, তাদের থেকে এই ধানটা কেনা হবে। ২৬ এপ্রিল থেকে ধান কেনার কথা থাকলেও তা এখনও মাঠ পর্যায়ে গড়ায়নি। ধান ক্রয় চলবে ৩১ আগস্ট পর্যন্ত, আর ৭ মে থেকে শুরু হবে চাল কেনা। হাবিব রহমান, ৭১, ঢাকা। দেশের অনেক অঞ্চলে এখন ইরি ধান কাটার মৌসুম চলছে। হাওর অঞ্চলেও লেগেছে বোরো ধান কাটার তাড়না, কিন্তু করোনা ভাইরাসের কারণে শ্রমিক সংকটে ধান কাটতে পারছেন না কৃষকরা। তাই স্বয়ংক্রিয় মেশিনে চলছে ধান কাটা। কৃষিযন্ত্র মেটাল ফুল ফিড কম্বাইন হারভেস্টার মেশিন দিয়ে কৃষক ও খামারিরা একসাথে এবং খুব দ্রুততম সময়ে ধান কাটা, মাড়াই, ঝাড়াই ও ধান বস্তাবন্দি করতে পারবে। এই কৃষিযন্ত্রের বিশেষ বৈশিষ্ট্য হলো এর দ্বারা কাদা ও শুকনো ও সমতল যে কোনো জমিতে ফসল কাটা, মাড়াই করা যায়।